কি ভাবছেন কেন এই কারাকারি? ট্রাস্ট থেকে চলছে সকল আইটি পণ্যের উপর বিশাল মূল্য ছাড়। আপনার পছন্দের টেক পণ্যটি পারচেজ করতে দ্রুতই চলে আসুন ট্রাস্ট থেকে, কারণ লিমিটেড টাইম এই অফার থাকবে এবং একটা পর্যায়ে অফারটা শেষ হয়ে যাবে। তারপর হয়তো আপনি আমাকে কল করবেন বা মেসেজ করবেন, দেখা যাবে যে ভাই আমাকে আগের প্রাইজে এই প্রাইজে আমাকে প্রোভাইড করেন, পসিবল হবে না। আপনি কোন টেক পণ্যটি একদম বিশেষ প্রাইজে নিতে চাচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যে কোনো পছন্দের টেক পণ্য বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে পারচেজ করতে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম কারাকারি করা লাগবে না। বাসায় বসে আপনি স্মুথলি আপনি আপনার পছন্দের টেক পণ্যটি নিয়ে যেতে পারবেন।